আর একবার আমায় একটু স্পর্শ করবে? দাও না গো আমায় একটু স্পর্শ। আমি আউলা কেশি বাউলা বাতাসে শাড়ির আঁচল উড়িয়ে প্রহর গুনছি, দিন মাস ক্ষণ তুমি আসবে বলে। তোমার গায়ের গন্ধ লেপ্টে আছে আমার সমস্ত সত্তায়, শিরা উপশিরায়। আমার প্রতিটি শ্বাস প্রশ্বাসে তোমার স্পর্শের গন্ধ খুঁজে পাই। যাবার সময় বলেছিলে বেঁচে থাকলে দেখা হবে। কতদিন, কত মাস, কত বছর পর দেখা হবে তাও বলে যাওনি। বড্ড বেশি ভালোবেসে ফেলেছি গো তোমায়। আজকাল আমার যে কি হয়েছে বুঝি না। কলেজের ক্লাসে আগের মতো আর মন বসাতে পারি না। বাংলা স্যার ক্লাসে ঢুকলেই তোমার গায়ের ছিটানো সুগন্ধি আমার নাসিকায় স্পর্শ করে। সারা দিন পরে একটা প্রশ্নের উত্তরও মনে রাখতে পারি না আজকাল। তোমার রেখে যাওয়া স্মৃতিচিহ্ন একটু একটু করে আমার মধ্যে বড় হচ্ছে। তোমার স্পর্শ করা অঙ্গগুলি বেলি ফুলের সুবাস ছড়ায় প্রতিনিয়ত। তোমারও কি আমার মতো মনে হয়? আমি জানি না। এতদিনে শুধু এইটুকু জেনেছি, আসলে তুমি আমায় কোনো দিনও ভালোবাসোনি। বিয়ের আগে সম্ভ্রম লুটতে পারোনি বলে হীন উদ্দেশ্য চরিতার্থ করার জন্য বিয়ের মতো পবিত্র বন্ধনকে ব্যবহার করলে। ভালোবাসার মতো স্বর্গীয় সম্পর্ককে কলুষিত করলে। বিয়ের দুরাত পরে ভালোবাসার স্বপ্নীল ভুবন কালো মেঘে ঢেকে গেল। মাস কয়েক পর খবর পাঠালে বিয়ে। সন্তান দুটোকেই তুমি স্বীকৃতি দিতে চাও না। আমি নির্বোধ, তাই অন্ধপ্রেমের ঘোর আমাকে কুরে কুরে খাচ্ছে আজও। অনেক চেষ্টা করেও বের হতে পারছি না সেই ঘোর থেকে। যে আমাকে সত্যিকারের ভালোবেসেছিল, আমাকে একান্ত আপন করে পেতে চেয়েছিল, তাকে আমি চিনতেই পারিনি। আর যে আমাকে নয়, আমার শরীরটাকে ভালোবাসলো, তাকেই আঁকড়ে বাঁচতে চেয়েছিলাম। কাফনের কাপড়ে হৃদয় মুড়িয়ে আজও আমায় বাঁচতে হচ্ছে। শুধু তোমারে রেখে যাওয়া স্মৃতিচিহ্নকে এই পৃথিবীর আলো দেখানোর জন্য এত নিখুঁত অভিনয় করেছ বুঝতেই পারিনি। আজকাল সব পুরুষ মানুষ থেকে আমি দূরে থাকি। আটকে ওঠে আমার বুকের ভেতর, ঘৃণা করি প্রতারক পুরুষদের। নিখুঁত পাশার চাল চেলেই আমার সর্বস্ব কেড়ে নিয়ে চলে গেছ। আজ আমাকে ঘরের ভেতর মুখ লুকিয়ে থাকতে হয়। উপহাস করে আমায় যারা আমার কাছে 1000 বার প্রেম নিবেদন করে প্রত্যাখ্যাত হয়েছে। লোকলজ্জার ভয়ে বাড়ি থেকে বের হওয়া বন্ধ করে দিয়েছি। কলেজের ফাইনাল পরীক্ষাও দেয়া হয়ে ওঠেনি আর। আজ আমি বড় ক্লান্ত, মানসিকভাবে বড় বিপর্যস্ত। তুমি জানো, আমার শরীরের বিভিন্ন জায়গায় ঘা হয়ে ভরে গেছে। সারা শরীরে পানি জমেছে। কিছু খেতে পারছি না। কেন জানি মনে হচ্ছে আমি আর বাঁচব না। দূর থেকে তোমায় যদি একবার দেখতে পেতাম, তাহলে মরেও বুঝি শান্তি পেতাম। দাও না গো আমায় একটু দেখা। করো না আমায় আর একবার স্পর্শ। তোমার স্মৃতিচিহ্নকে এই পৃথিবীতে আনতে যদি মরণ হয়, তাহলে তোমার শেষবারের স্পর্শটুকু সাথে নিয়ে ওপারে যেতাম। আর একবার আমায় একটু স্পর্শ করবে।
শেষবারের মতো একটু স্পর্শ করো না গো আমায়।